হেই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। এবং দেখতেই পারছো আমার কাছে কিন্তু অনেকগুলো টয় ভেহিকেল রয়েছে। দেখতেই পারছো অনেক অনেক টয় ভেহিকেল কিন্তু আজকে আমার কাছে রয়েছে, অনেকগুলো কালারের টয় ভেহিকেল। এবং এই সবগুলো টয় ভেহিকেলকে কিন্তু একটা একটা করে তোমাদেরকে ইন্ট্রোডিউস করব এবং চালিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে এই স্পেশাল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু একটি ফোক ট্রাক রয়েছে, খুবই সুন্দর একটি ফোক লিফট। এবং এইটা কিন্তু দেখতে পাচ্ছ খুবই সুন্দর এবং বেশ কোয়ালিটিফুল একটি টয়। তো এরপরে কিন্তু আমার কাছে আছে একটি ওয়াও ইয়েলো কালারের অসাধারণ একটি স্কুল বাস। এবং এই ইয়েলো কালার অসাধারণ স্কুল বাসটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু আমার কাছে আছে একটি ব্লু কালার রেসিং কার, খুবই সুন্দর একটি ব্লু কালার রেসিং কার। এরপরে কিন্তু আমার কাছে ইয়েলো কালারের অসাধারণ একটি রেসিং কার রয়েছে, দেখো বন্ধুরা। এরপরে কিন্তু আমার কাছে আরও একটি রেসিং কার রয়েছে, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবগুলো এক একটি রেসিং কার। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে কিন্তু অনেকগুলো রেসিং কারের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু আমার কাছে একটি কনস্ট্রাকশন ভেহিকেল রয়েছে। এরপরে কিন্তু দেখতে পাচ্ছ আমার কাছে একটি রেসিং কার রয়েছে, খুবই সুন্দর একটি রেসিং কার। এবং এই দুইটাই কিন্তু সাদা কালার রেসিং কার। তো এইখানে কিন্তু দেখো বন্ধুরা, আমার কাছে একটি মেটালের অসাধারণ একটি ট্রাভেল বাস রয়েছে, একটি মেটালের খুবই সুন্দর একটি ট্রাভেল বাস। এবং এরপরে কিন্তু আমার কাছে একটি মেটালের অসাধারণ, দেখো তোমাকে একদম সামনে থেকে দেখাচ্ছি, এটা কিন্তু স্কুল বাস, মেটালের অসাধারণ একটি স্কুল বাস। এবং এরপরে কিন্তু আমার কাছে আরও একটি রেসিং কার রয়েছে, দেখতেই পাচ্ছ একটি ছোট মিনি রেসিং কার। এখানেও কিন্তু একটি রেসিং কার রয়েছে। এবং এইটা কিন্তু ডিজনি পিকজারের অসাধারণ একটি কার, দেখতেই পাচ্ছ ডিজনি পিকজারের এমসি কুইনের একটি অসাধারণ কার। এরপরে কিন্তু আমার কাছে এমসি কুইনের আরও একটি কার রয়েছে, খুবই সুন্দর একটি কার। এবং এইখানে কিন্তু আরও কিছু দেখতেই পাচ্ছ, এগুলো সবগুলো কিন্তু রেসিং কার। তো এইখানে কিন্তু আমাদের কাছে আরও একটি রেসিং কার রয়েছে, এগুলো সবগুলো কিন্তু রেসিং কার, স্প্রিং কার এবং কনস্ট্রাকশন ভেহিকেল, মেটালের কার, অনেকগুলো কার রয়েছে। তো এই দিকে দেখো আমার কাছে কিন্তু একটি অসাধারণ ওয়াও একটি ট্রাক্টর রয়েছে, খুবই সুন্দর একটি ট্রাক্টর। এবং এই ট্রাক্টরটাকে কিন্তু আমরা এখন চালিয়ে দেখালাম। এরপরে কিন্তু আমার কাছে আরও একটি অসাধারণ রেসিং কার রয়েছে। এরপরে কিন্তু আমার কাছে ব্লু কালারের একটি রেসিং কার রয়েছে। এবং এইখানে কিন্তু আমার কাছে একটি স্প্রিং কার রয়েছে। ওয়াও ওয়াও, এইটা কিন্তু একটি কনস্ট্রাকশন ভেহিকেল। এবং এইটা কিন্তু একটি ট্রেন ট্রাক, এটি দিয়ে কিন্তু মালামাল আনানাও করা হয়, টানা হয়। এবং এইটা কিন্তু মেটালের তৈরি অসাধারণ একটি মিনি বাস। ওয়াও, একটি অসাধারণ মিনি বাস। এবং এইটা কিন্তু একটি পুলিশ বাস। এবং দেখতেই পাচ্ছ এটা কিন্তু স্প্রিং সিস্টেমের অসাধারণ পুলিশ বাস। এরপরে কিন্তু আমার কাছে একটি ডাম্প ট্রাক রয়েছে, খুবই সুন্দর একটি ডাম্প ট্রাক, দেখো অসাধারণ একটি ডাম্প ট্রাক। এরপরে কিন্তু আমার কাছে ওয়াও দেখো, ও একটি ফিউচারিস্টিক অসাধারণ কার। এবং এটা কিন্তু ব্যাটারিতে চলে। এর মধ্যে কিন্তু আমরা অনেকগুলো লাইটিং সিস্টেম দেখতে পাবো। ওয়াও দেখো, এটা কিন্তু চালু হয়ে গেছে। এবং এইটাতে কিন্তু অসাধারণ লাইটিং সিস্টেম রয়েছে, দেখো বন্ধুরা। ও এইটা কিন্তু দেখতে খুবই সুন্দর। ওয়াও দেখো, একটি অসাধারণ ফিউচারিস্টিক কার। এবং তোমাদের কিন্তু এই কারটির সাথে ইন্ট্রোডিউস করে দিলাম, আমরা চালিয়ে দেখাচ্ছি এই কারটি। তো আশা করি এই কারটি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। দেখতেই পারছো এটা কিন্তু ব্যাটারি দেওয়ার পর এই কারটি চলছে। তো এরপরে কিন্তু আমরা নেক্সট কারের কাছে চলে যাবো, একটি মিক্সিং ট্রাক। এরপরে কিন্তু একটি রয়েছে ফায়ার রেস্কিউ টিমের বাস। এরপরে কিন্তু আমার কাছে একটি আয়রন ম্যানের অসাধারণ একটি বাস রয়েছে। ওয়াও, এরপরে দেখি আমার কাছে একটি অসাধারণ আরও একটি ইয়েলো কালার রেসিং কার, একটি ইয়েলো কালার রেসিং কার। এরপরে কিন্তু আমার কাছে আরও একটি দেখতে পাচ্ছ রেড কালারের একটি কার রয়েছে, একদম চিপ প্লাস্টিকের রেড কালারের কার। এরপরে কিন্তু আমার কাছে আরও একটি কনস্ট্রাকশন ভেহিকেল রয়েছে, খুবই সুন্দর একটি কনস্ট্রাকশন ভেহিকেল। এরপরে কিন্তু আরও একটি কনস্ট্রাকশন ভেহিকেল রয়েছে, আরও একটি কার। ও এটা যাচ্ছে না। এরপরে কিন্তু দেখো আরও অনেক ইন্টারেস্টিং টয় কিন্তু আমার কাছে রয়েছে, ভেহিকেল রয়েছে। এটা কিন্তু একটি ডাবল ডেকার বাস, খুবই সুন্দর একটি ডাবল ডেকার বাস। ওয়াও, একটি ডাবল ডেকার বাস। এরপরে কিন্তু আমার কাছে একটি ফোর হুইলার অসাধারণ একটি কার রয়েছে, রেড কালারের কার। এরপরে কিন্তু দেখো আমার কাছে একটি বি রয়েছে, ইলেকট্রিক বি। এবং এইটা কিন্তু দেখতে অনেক সুন্দর। ওয়াও,
এরপরে কিন্তু আমার কাছে একটি অসাধারণ মিক্সিং ট্র্যাক রয়েছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি মিক্সিং ট্র্যাক। এরপরে ওয়াও দেখো একটি সিএনজি অটো রিক্সা, ওয়াও একটি অসাধারণ ট্রাইসাইকেল, এবং এইটাকে কিন্তু আমরা এখন তোমাদেরকে চালিয়ে দেখাবো বন্ধুরা। ও এই মিউজিকটা কিন্তু খুবই সুন্দর, এবং এর মধ্যে যে লাইটিং সিস্টেমটা সেটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, এবং এই ট্রাইসাইকেলটা কিন্তু চলছে বন্ধুরা দেখো, ওয়াও এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, বেশ রিয়েলিস্টিক একটি ট্রাইসাইকেল, এবং আশা করি তোমাদের কাছে এই ট্রাইসাইকেলটি অনেক বেশি ভালো লেগেছে। ও তো এই অসাধারণ ট্রাইসাইকেলের সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম, এবং এটাকে আমরা এখন অফ করে দেবো। এরপরে কিন্তু আরও কিছু ইন্টারেস্টিং টয়ের সাথে তোমাদেরকে ইন্ট্রোডিউস করতে হবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। এই অসাধারণ ট্রাইসাইকেলটা এখন আমরা রেখে দিচ্ছি, নিয়ে নাও এটা। এরপরে কিন্তু আরও একটি সিএনজি অটো রিক্সা রয়েছে, দেখো আরও একটি সিএনজি অটো রিক্সা। এরপরে কিন্তু আমরা আরও একটি ইলেকট্রিক কার পেয়ে গেছি দেখো, এবং এইটা কিন্তু চলছে বন্ধুরা, এটা কিন্তু খুব দ্রুত চলছে, এবং এদিকে কিন্তু উঁচু নিচু, এই জন্য কারগুলো ঠিক মতো চলতে পারছে না, বাট এর মধ্যে কিন্তু ভেতরে 3D লাইট সিস্টেম রয়েছে, এবং এর মিউজিক সিস্টেমও কিন্তু রয়েছে, এবং এই মিউজিকটা কিন্তু খুবই সুন্দর, এবং এই কারটা কিন্তু বারবার ঘুরছে, এবং এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো তোমাদের সাথে কিন্তু আরও একটি অসাধারণ কারে ইন্ট্রোডিউস করে দিলাম আমরা, এবং এটাকে আমরা এখন রেখে দিব। তো এইটাকে কিন্তু আমরা এখন রেখে দিচ্ছি। এরপরে কিন্তু আমার কাছে আরও একটি দেখো, আরও একটি অসাধারণ 3D লাইট সিস্টেমের একটি কার রয়েছে, দেখতেই পাচ্ছ এটার ভিতরে কিন্তু মিউজিক সিস্টেম রয়েছে, এবং এরপরে কিন্তু আমার কাছে বেন্টেনের অসাধারণ একটি ট্রাক রয়েছে। এরপরে কিন্তু আমার কাছে একটি এসি বাস রয়েছে, খুবই সুন্দর কালারফুল একটি এসি বাস, একটি অসাধারণ কালারের এসি বাস রয়েছে। এরপরে কিন্তু দেখি আমার কাছে আরও কি রয়েছে, এখানে কিন্তু একটি এক্সকেভেটর রয়েছে, অসাধারণ একটি এক্সকেভেটর, একদম নতুন রিয়েলিস্টিক একটি এক্সকেভেটর। এরপরে কিন্তু আমাদের কাছে আরও অনেক টয় রয়েছে বন্ধুরা, আরও অনেক টয় কিন্তু আমরা রিভিউ করবো। এটা কিন্তু একটি বাস, একটি অসাধারণ টুরিস্ট বাস। এরপরে একটি রেড কালারের অসাধারণ জিপ কার, রেড কালারের অসাধারণ একটি জিপ কার। এরপরে রয়েছে আমাদের কাছে অসাধারণ একটি স্পিড বোট, একটি অসাধারণ স্পিড বোট। এরপরে দেখি আমাদের কাছে আরও একটি ওয়াও ডিজনি পিক্সার আরও একটি ইয়েলো কালারের কার রয়েছে। এরপরে কিন্তু আমার কাছে আরও একটি স্প্রিং কার রয়েছে, একটি রেসিং স্প্রিং কার, ওয়াও। এরপরে কিন্তু আরও কিছু কার রয়েছে, দেখতেই পাচ্ছ আরও কিছু ছোট ছোট গাড়ি কিন্তু আমার কাছে রয়েছে। তো এখানে আরও অনেক টয় কিন্তু রয়েছে, এবং এই সবগুলো টয়ের সাথে কিন্তু তোমাদেরকে রিভিউ করে দিব, পরিচয় করে দিব। এইটা কিন্তু একটি পুলিশ বাইক ছিল, পুলিশ বাইক। এটা কিন্তু আরও একটি ওয়াও, আরও একটি স্পিড বোট, এবং এই স্প্রিংটা কিন্তু নষ্ট হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। আরও একটি ডাম্প ট্রাক, আরও একটি ডাম্প ট্রাক, এবং আরও কিছু টয় কিন্তু আমরা রিভিউ করছি। এটা কিন্তু একটি একটি বাইক ছিল, এটা কিন্তু আরও একটি কনস্ট্রাকশন ভেহিকেল। এইটা কিন্তু আরও একটি ওয়াও রেসিং কার, আরও একটি রেসিং কার কিন্তু আরও একটি রয়েছে, একটি পিঙ্ক কালার অসাধারণ রেসিং কার, এবং এই পিঙ্ক কালার অসাধারণ রেসিং কারটা কিন্তু বারবার আটকে যাচ্ছে। তো এরপরে দেখি আমার কাছে আরও একটি পুলিশ কার রয়েছে, খুবই সুন্দর একটি পুলিশ কার। একটি ফাইটিং জেট প্লেন রয়েছে, খুবই সুন্দর একটি ফাইটিং জেট প্লেন, এবং এই ফাইটিং জেট প্লেনটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবং এইখানে কিন্তু একটি ডাবল ডেকার বাস রয়েছে, খুবই সুন্দর একটি ডাবল ডেকার বাস, লেমন কালারের অসাধারণ ডাবল ডেকার বাস। এরপরে কিন্তু আমার কাছে একটি অসাধারণ কালারফুল টয় রয়েছে, একটি টয় ভেহিকল, মিনি সাইজের একটি অসাধারণ কালারফুল টয় ভেহিকল, এটা কিন্তু দিয়ে দিচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছ অনেকগুলো টয় কিন্তু আমাদের এখানে জমা হয়ে গেছে, এবং আরও কিছু টয় কিন্তু ইন্ট্রোডিউস করতে হবে। এইটা দেখতে পাচ্ছ একটি পাপি, একটি অসাধারণ কালারফুল একটি পাপি, এবং এটা কিন্তু ওদের আমরা দিয়ে দিচ্ছি এটা টেনে নিয়ে যাওয়ার জন্য। তো এই পাপিটাকে কিন্তু ওরা টেনে নিয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু আমার কাছে একটি পুলিশ কার রয়েছে, খুবই সুন্দর একটি স্প্রিং সিস্টেমের পুলিশ কার, এবং এই পুলিশ কারের সাথে কিন্তু ইন্ট্রোডিউস করে দিলাম এটা কিন্তু একটি রেসিং কার। এই রেসিং কারের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম আরও একটি ডিজনি পিক্সার কার, ওয়াও ইয়েলো কালারের আরও একটি ডিজনি পিক্সার কার। এরপরে কিন্তু আমার কাছে আছে একটি ট্যুরিস্ট বাস, খুবই সুন্দর একটি ট্যুরিস্ট বাস। এরপরে কিন্তু দেখতে পাচ্ছ আমার কাছে একটি চিপ প্লাস্টিকের অসাধারণ একটি কার রয়েছে, এটা কিন্তু যাচ্ছেই না, এটা অনেক পুরনো হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমার কাছে একটি
ওয়াও, একটি অ্যাম্বুলেন্স রয়েছে এবং এটাতে কিন্তু লাইটিং প্লাস মিউজিক সিস্টেম রয়েছে। দেখতে পাচ্ছ এই অ্যাম্বুলেন্সটি কিন্তু লাইটিং সিস্টেম রয়েছে এবং অ্যাম্বুলেন্সের শব্দ কিন্তু এর ভিতরে হচ্ছে। তো এরপরে কিন্তু আমার কাছে আরও একটি কালারফুল টয় রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আরও একটি দেখো কালারফুল সামনে স্টিকার করা আছে, একটি কালারফুল কার। এরপরে কিন্তু আরও একটি ডিজনি পিকচারের কার রয়েছে, একটা ডিজনি পিকচারের অসাধারণ রেসিং কার। এবং এরপরে দেখি আমাদের কাছে কি রয়েছে, একটি ফাইটিং জেট প্লেন রয়েছে। এবং এইখানে কিন্তু আরও একটি দেখো, আরও একটি অসাধারণ 3D লাইট সিস্টেমের অসাধারণ একটি কার, গ্রিন কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশনে অসাধারণ একটি কার। এটা কিন্তু ওদের আমরা দিয়ে দিচ্ছি। এরপরে দেখো আমার কাছে কিন্তু একটি স্পিড বোট রয়েছে, বাট এই স্পিড বোটটা আমি কীভাবে দেবো, আমি এটাকে এভাবেই দিয়ে দিচ্ছি। তো এরপরে কিন্তু আমার কাছে আরও একটি পুলিশ কার রয়েছে, দেখতেই পাচ্ছ একটি পুলিশ কার, একটি অসাধারণ পুলিশ কার। তো অনেকগুলো টয় কিন্তু এখানে জমা হয়ে গেছে এবং এইখানে কিন্তু আরও একটি দেখো, একটি অসাধারণ ব্লু কালার মিনি কার রয়েছে, একটি অসাধারণ ব্লু কালার মিনি কার। এইখানে কিন্তু রেড কালারের অসাধারণ একটি মিনি কার রয়েছে, এটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপরে দেখি আমাদের কাছে ওয়াও, এরপরে কিন্তু আরও একটি রেড কালার অসাধারণ কার রয়েছে। তো এইটাকে কিন্তু আমরা একটু চালিয়ে দিচ্ছি। ওয়াও, দেখো এটা কিন্তু ঘুরছে, এটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে, এটা কিন্তু ঘুরছে। ওয়াও, এইটা কিন্তু অসাধারণ একটি কার ছিল এবং এই কারটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এরপরে দেখো আমার কাছে একটি বুলডোজার রয়েছে, খুবই সুন্দর একটি বুলডোজার এবং এই বুলডোজারটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গ্রিন লাইনের অসাধারণ স্কাই কালারের একটি বাস কিন্তু রয়েছে, একটি অসাধারণ স্কাই কালার বাস। আরও কিছু টয় কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা কিন্তু একটি পুলিশ কার, এটা লেমন কালারের অসাধারণ একটি পুলিশ কার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু দেখো আমার কাছে একটি ওয়াও, একটি এক্সকেভেটর রয়েছে, একটি মিনি কালার অসাধারণ একটি এক্সকেভেটর এবং এক্সকেভেটরটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো এইখানে কিন্তু দেখো আমার কাছে একটি অসাধারণ, তো আমরা এটাকে চালিয়ে দেখব। এটা মিউজিকটা বাজছে না এখন, কিন্তু এটা হয়তো পরবর্তীতে বাজবে, এটা ব্যাটারিটা শেষ হয়ে গেছে। তো এটা কিন্তু অসাধারণ একটি ফিউচারিস্টিক কার এবং এটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমার কাছে একটি পুলিশ কার রয়েছে, দেখতে পাচ্ছ বেশ সুন্দর বড় একটি পুলিশ কার এবং এই বড় একটি পুলিশ কারকে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমার কাছে আছে একটি ডাম্প ট্রাক, খুবই সুন্দর অসাধারণ একটি ডাম্প ট্রাক কিন্তু রয়েছে এবং এই ডাম্প ট্রাকটা কিন্তু আমি তাদেরকে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আরে যাচ্ছে না কেন? হ্যাঁ, এই ডাম্প ট্রাক কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমার কাছে ওয়াও, দেখো একটি অসাধারণ এক্সকেভেটর প্লাস বুলডোজার রয়েছে এবং এক্সকেভেটর প্লাস বুলডোজারটাকে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এরপরে কিন্তু আমার কাছে আরও কিছু কনস্ট্রাকশন ভেহিকেল রয়েছে, দেখতে পাচ্ছ একটি কালারফুল কনস্ট্রাকশন ভেহিকেল এবং এইটা কিন্তু একটি ডাম্প ট্রাক, একটি কালারফুল ডাম্প ট্রাক। এবং এইখানে কিন্তু আর মাত্র কিছু টয় বাকি রয়েছে বন্ধুরা, একটি মোটু পাতলু এবং স্পাইডারম্যানের অসাধারণ দুটি কার এবং মোটু পাতলু বাসটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু যাবে আমাদের স্পাইডারম্যানের বাসটি। ওয়াও, কতগুলো টয় কিন্তু হয়ে গেল আমাদের। এরপরে কিন্তু একটি ভেন ট্রাক রয়েছে, দেখতে পাচ্ছ এটার ভিতরে কিন্তু মালামাল বহন করা হয় এবং এইটা কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ অনেকগুলো টয় কিন্তু আমাদের হয়ে গেছে। এইখানে কিন্তু একটি কালারফুল অসাধারণ একটি কার রয়েছে এবং এইটাকে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপরে কিন্তু দেখো আমাদের কাছে একটি অ্যানিমেল ক্যারি করা অসাধারণ একটি বাস ট্রাক রয়েছে এবং এই ট্রাকটাকেও কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি। তো এইখানে কিন্তু আমাদের কাছে একটি অসাধারণ এক্সকেভেটর রয়েছে, খুবই সুন্দর অসাধারণ একটি এক্সকেভেটর এবং এই এক্সকেভেটরটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এইখানে কিন্তু দেখো আমাদের কাছে একটি মিক্সিং ট্রাক রয়েছে, খুবই সুন্দর একটি মিক্সিং ট্রাক এবং এই মিক্সিং ট্রাকটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো এইখানে কিন্তু আমাদের কাছে একটি ডাম্প ট্রাক রয়েছে, খুবই সুন্দর একটি ডাম্প ট্রাক এবং এই ডাম্প ট্রাকটা কিন্তু আমাদের লাস্ট টয় এবং এইটাকেও কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেকগুলো টয় রিভিউ করে দিয়েছি। তো আশা করি আমাদের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।